হয়েছি আজ হেলথ অ্যান্ড টিপসের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে, যেটি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে কাশির মহাঔষধ তৈরির কৌশল। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথা বলি যে গাছগাছরা মানুষের অনেক উপকার করে, যার উপকারের কথা আমরা আদিকাল থেকেই শুনে এসেছি এবং আজও এর উপকারিতা বর্তমান। সেই গাছগাছড়ার পাতা, মূল, ছাল, বাকল সব কিছুই কিন্তু ঔষধ হিসেবে মানুষ ব্যবহার করে এসেছে আদিকাল থেকেই। তো আজও আমরা সেই গাছগাছড়ার পাতা দিয়ে এবং কিছু বাড়িতে যে সমস্ত সামগ্রী আমরা ব্যবহার করি সেগুলো দিয়েই একটি ঘরোয়া উৎকৃষ্ট মানের কাশির সিরাপ তৈরি করতে যাচ্ছি। তো সিরাপটি তৈরি করার জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি এক এক করে বলছি এবং কিভাবে তৈরি করতে হবে সেই পদ্ধতিও আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। তো সিরাপটি তৈরি করতে হলে প্রথমে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে আমরা সকলেই সুপরিচিত যে গাছটির সাথে, সেটি হচ্ছে বাসক পাতা। এই যে বাসক পাতা, এই বাসক পাতা হচ্ছে কাশির একটি দারুণ উপকারী ঔষধি গাছ। এর ঔষধি গুণ সম্পর্কে আপনারা সকলেই অবগত। এই বাসক পাতার উপকার আর আমি বিবরণ করে বলছি না সম্পূর্ণভাবে। তো বাসক পাতাকে কি করতে হবে, প্রথমে এরকম 3টে বাসক পাতা বা 4টা নিলেও কোনো অসুবিধা নেই। তো বাসক পাতা নেওয়া হলো, তারপরে আমরা একটা পাত্রের মধ্যে সেগুলোকে কি করব, এভাবে ছিঁড়ে ছিঁড়ে রাখবো। বাসক পাতাগুলোকে এভাবে ছিঁড়ে দেব। এভাবে ছিঁড়ে ছিঁড়ে বাসক পাতাগুলোকে রাখা হলো। বাসক পাতাগুলো রাখার পরে তারপরে আমরা দ্বিতীয় যে জিনিসটি নিব সেটি হচ্ছে জাতি নিমের পাতা। এই জাতি নিমের পাতা, এরকম জাতি নিমের পাতা আপনারা সবাই চেনেন। তো পাতাগুলোকে এভাবে পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আরও কয়েকটি পাতা দিয়ে দিই, এতে কোনো সাইড এফেক্ট নেই। তো এই জাতি নিমের পাতাগুলো এভাবে দিয়ে দেওয়া হলো। তো তারপরে আমরা সকলেই মশলা হিসেবে ব্যবহার করি এই যে আদা। এই আদা আমরা কি করব, এইভাবে এই খানিকটা আদা এখান থেকে কেটে নেব। এই আদাটাকে কেটে নেওয়া হলো, কেটে নিলাম। এই আদাটা কেটে নেওয়ার পরে আদাটাকে ভালো করে পরিষ্কার করে এই আদাটিকে ভালো করে থেতলে দিলে বেশ ভালো হয়। তো এই আদার টুকরো এই এতটুকু পরিমাণ আদা কি করতে হবে, ভালো করে থেতলে তারপরে এখানে দিয়ে দেব। আমি জাস্ট এখানে দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য দিয়ে দেখাচ্ছি। থেতলে দিতে হবে ভালো করে। তারপরে আপনারা জানেন এটা হচ্ছে রাম তুলসী পাতা। এটাকে রাম তুলসী গাছ বলে। এই যে তুলসী গাছের মঞ্জুরি এসেছে। তো এই রাম তুলসী গাছের পাতা যদি এটা না থাকে কোনো অসুবিধা নেই, থাকলে ভালো, না থাকলেও কোনো ব্যাপার নেই, এটা ছাড়াও হবে। তো এই রাম তুলসী পাতাটা এভাবে আমরা এই মোটামুটি 4-5টা পাতা এখানে দিয়ে দিলাম। ব্যাচ একদম সুন্দর দিয়ে দেওয়া হলো। এবার আছে কি, এই যে তুলসী পাতা, এই তুলসী পাতা কি করতে হবে, এরকম এই তুলসী পাতাগুলো ছোট হয়ে গেছে, শীতকাল তো, যাই হোক। এবার তুলসী পাতা এখান থেকে আমরা এভাবে, তুলসী পাতারও উপকার অনেক। বাচ্চাদের কাশি হলে মধুতে তুলসী পাতাও খাইয়ে দেখেন, যে ভালো উপকার পাওয়া যায়। তো এই তুলসী পাতা আমরা এভাবে এই কতগুলো তুলসী পাতা এখানে দিয়ে দিলাম। ব্যাস দেওয়া হয়ে গেল। লাগবে কি, এই বেলপাতা এরকম বেলপাতা 3টে বেলপাতা কি করলাম, বেলপাতাগুলোকে 3টে নেওয়ার পরে এখানে এটাকে একটু ছিঁড়ে দিলাম, কোনো অসুবিধা নেই, ছিঁড়ে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমরা সবাই এই জিনিসটির সাথে পরিচিত, এটা হচ্ছে গোলমরিচ। এই গোলমরিচ কিন্তু খুব উপকারী একটি ঔষধ এবং মশলা হিসাবে আমরা ব্যবহার করে থাকি। এই গোলমরিচ কিন্তু এই মোটামুটি এখানে কয়টা আছে, 4, 5, 6টার মতো গোলমরিচ এখানে দিয়ে দিলাম। গোলমরিচ দেওয়ার পরে
এখানে আমি রেখেছি বিট লবণ। বিট লবণ 1 চিমটে পরিমাণ বিট লবণ, এই যে জাস্ট সামান্য পরিমাণ বিট লবণ এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার এই মোটামুটি চা চামচের 2 থেকে আড়াই চামচ বা 3 চামচের মতো চিনি আমি এখানে রেখে দিয়েছি। তো এই চিনিটাকে কি করব, আমরা এখানে মিশিয়ে দেব। চিনিটাকে এখানে আমরা দিয়ে দিলাম, চিনিটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমরা কি করব, এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ঔষধটি তৈরি করতে গেলে এই যে কাশির সিরাপটি, এই সিরাপটি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এর উপকার কি আছে। এটা খেলে আপনারা কাশি হলে এটা ব্যবহার করে দেখবেন, ব্যবহার করলেই বুঝতে পারবেন এর যে কি উপকার রয়েছে। এবার আমি কি করব, এই সবগুলো উপকরণ এখানে দেওয়া হয়ে গেল। এই উপকরণগুলো দেওয়ার পরে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে এখানে আমি একটা বাটি নেব। বাটি নিলাম, এই যে এই বাটিটা, এই বাটিটা দিয়ে আমি কি করব, মোটামুটি 4 বাটি জল দেব। 4 বাটি জল আমি এখানে দেব। আমি সব কিছু এখানে দিয়ে বুঝিয়ে দিচ্ছি। 4 বাটি, 1, 2, 3, 4। এই 4 বাটি জল দেওয়া হলো। এবার আমাদের কাজ হচ্ছে এই যে আমি এই 5NT জল 4 বাটি দিয়েছি, এটা কি করতে হবে, এখন আপনারা চাইলে চুলোতেও গরম করতে পারেন, না হয় গ্যাস ওভেনেও দিতে পারেন, কোনো ব্যাপার নেই। এটাকে কি করতে হবে, চুলোর মধ্যে সুন্দরভাবে এটাকে বসিয়ে এটাকে গরম করতে হবে। এটা ফুটতে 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 শুকিয়ে যখন এই যে 4 বাটি পরিমাণ দিয়েছিলাম, যখন 1 থেকে 1.5 বাটি জল থেকে যাবে, সেটাই আপনার তৈরি হয়ে গেল সিরাপ। এই সিরাপটি সেবন করার পদ্ধতি হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে 2 থেকে আড়াই চামচ বা 2 চামচ দিলেও অসুবিধা নেই। আর বড়দের ক্ষেত্রে 4 থেকে 5 চা চামচের 5 চামচ দিনে 3-4 বার খেলেও কোনো অসুবিধা নেই। আপনারা এভাবে সেবন করলে অবশ্যই কঠিন থেকে কঠিন কাশি হলেও সেই কাশি একেবারে নির্মূল হয়ে যাবে। এই কাশি নির্মূল করার জন্য আমরা বাজার থেকে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক, ট্যাবলেট এবং আরও বিভিন্ন মেডিসিন নিয়ে থাকি, যার একটি সাইড এফেক্ট আমাদের শরীরে পড়ে। কিন্তু এটি একদম প্রাকৃতিক উপায়ে আমরা প্রকৃতি থেকে এই জিনিসগুলো নিলাম। এগুলো নিয়ে এই প্রকৃতির উপকরণ দিয়ে আমরা নিজে হাতে সুন্দর একটি সিরাপ তৈরি করতে পারবো। সেই সিরাপ আমরা সেবন করব, এর কোনো সাইড এফেক্ট হবে না। এর অনেক উপকার রয়েছে, শুধু কাশি না, আপনার পেটও ভালো পরিষ্কার থাকবে। এটা খেলে আপনার অনেক অনেক উপকার হবে, রক্তেরও বেশ উপকার হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করছি না, ভিডিওটি আজ আমরা এখানেই শেষ করছি। আমাদের হেলথ টিপস চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নমস্কার।